গন্ধর্ব সৌরসেন সুরসভায় গীতগায়নদের অগ্রণী। সেদিন তার প্রেয়সী মধুশ্রী গেছে সুমেরু শিখরে সূর্য প্রদক্ষিণে। সৌরসেনের বিরোধী চিত্ত ছিল উৎকণ্ঠিত। অনবধানে তার মৃদঙ্গের তাল গেল কেটে। নৃত্যে উপসের সময় পড়ল বাধা। ইন্দ্রাণী কবল উঠল রওনা হয়ে। মধুশ্রী ইন্দ্রাণীর পাদপীঠে মাথা রেখে পড়ে রইল। বললে, ঘটিও না বিচ্ছেদ দেবী, গতি হোক আমাদের একই লোকে, একই দুঃখ ভোগে, একই অবমাননায়। শচী সগরণ দৃষ্টিতে ইন্দ্রের পানে তাকালেন। ইন্দ্র বললেন, তথাস্তু, যাও মর্তে, সেখানে দুঃখ পাবে, দুঃখ দেবে, সেই দুঃখে ছন্দপাতন অপরাধের ক্ষয়। স্খলিতচ্ছন্দ সুরসভার অভিশাপে গন্ধর্বের দেহশ্রী হল বিগৃহ। অরুণেশ্বর নামে তার জন্ম হল গান্ধার রাজগৃহে। মধুশ্রী জন্ম নিল মন্ত্র রাজকুলে, নাম নিল কমলিকার। স্বর্গলোক থেকে যে আত্মবিস্মৃত বিরহ বেদনা সঙ্গে এনেছে অরুণেশ্বর, যৌবনে তার তাপ উঠল প্রবল হয়ে। জাগরণে যায়নি ভাবরি আখি হতে নীলহরি, কি নীলহরি মরি মরি। জাগরণে যায়নি ভাবরি যার লাগি ফিরিয়ে একা একা আখি পিপাসিত লাগি।
ছবি এসে পড়ল গান্ধারের রাজ অন্তঃপুরে। মনে হলো যা হারিয়েছিল এই জন্মের আড়ালে, তাই যেন ফিরে ধরা দিল অপরূপ স্বপ্নরূপে। ছবিখানি দিনের চিন্তা রাতের স্বপ্নে পরে আপন ভূমিকা রচনা করলে। তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আরো হাতে চলিয়াছে আধারের যাত্রী গ্রহ তারারবি। তুমি কি বামের মতো সত্য আর ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি। নয়ন সম্মুখে তুমি না, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাই, আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলে মাইনি, আমার নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরে অমিল। নাহি জানি কেহ নাহি জানে, তব সুর বাজে মোর গানে, কবি অন্তরে তুমি কবি। নাও ছবি, নাও ছবি, নাও শুধু ছবি, তুমি কি কেবলই ছবি। রাজা লিখলেন চিঠি চিত্ররূপিণীর উদ্দেশ্যে। লিখলেন, কখন দিলে পরায় স্বপনে বরণমালা, ব্যথার মালা দিলে পরায় স্বপনে। চিঠি পৌঁছল রাজকন্যার হাতে। অজানার আহ্বানে তার মন হল উতলা। শহীদের নিয়ে বারবার করে পড়লে সেই চিঠি। দে পড়ে দে আমায় তোরা, এই কথায় আজ লিখেছে সে, তার দূরের বাণীর পরশ বাঁধে, তার দূরের বাণীর পরশ বাঁধে, কাহো কামা কাঁধে এসে আকাশে সুর টেনে বাজা আমার বিরল মনে, তুষার পথের উদাস করণ মেঘ আমার বাতায়নে। নীল আকাশে সুর টেনে সূর্য ডোবার রাঙা ছড়াবো রঙের খেলায় আপন মনে, চোখের কোণে অশ্রু আকাশ উঠবে ভেসে। গান্ধার